বিরহের ফিকে অবয়ব রঙের আবরণে ঢাকা। রং সরে গেলে সব ঘর বাঁশির কাঠামো। রং ভাসায়, হাসায়, কাঁদায়, কাঁদতে কাঁদতে ঢেউ। ঢেউ সব বিরহের দ্বীপ মিলিয়ে একটাই সমুদ্র করে। দেবেশ ঠাকুরের বসন্ত রাঙিয়েছে বসন্ত। অক্রূর এসেছেন নিতে। কৃষ্ণ আজ বৃন্দাবন ছেড়ে চলে যাবে মথুরায়। অক্রূর বললেন, 3 দিনের কাজ, কংসবধ, নতুন রাজা, তারপর আবার ব্রজে ফেরা। কৃষ্ণ জানে ফেরা আর হবে না। চোখ বুঝলে ভুবনডাঙা। শ্রীমতী রাধারানীও ভালোই জানে ফেরা আর হবে না। ব্রজসুন্দর বললে, রাধা, ইচ্ছে করছে তোমায় সাজাই মনের মতো। শেষবারটি ভিজে চোখে বললে রাধা। বলেই সামনে এগিয়ে দিল চাঁচর চুলের আকাশ খোঁপা। কানাই বলে, আজ সাজাবো পায়ের থেকে। কোলের পরে তুলে নিলে ব্রজেশ্বরী রাতুল চরণ। সরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। শ্রীরাধিকার পায়ের পাতায় কৃষ্ণ আঁকেন চিত্রকলা। এঁকে যাচ্ছে লতা গুল্ম, ফুল ও পাখি আলতা করে। ধীরে ধীরে নাভিতটে অনন্তের এক চিত্রকলা। বুকের মাঝে আঁচল আকাশ, পূর্ণিমা রাত, চন্দ্রকলা। আঁকতে গিয়ে স্বর্ণবলয় বক্ষে লেগে হলো স্তন বৃন্তে রক্তক্ষত। রাধা বললে, রক্ত থাকুক সারা জীবন বেদন ছোঁয়া। গলায় আঁকি গোলো, ললাট রঙের ছোঁয়ায় অলকাপুরী। চোখের কাজল মুছে যাচ্ছে আঁকা মাত্র চোখের জলে। আঁকার শেষে রাধা বললে, জানো তুমি আসবে না আর, বাঁশিটি কি আমায় দেবে চিরতরে। নামিয়ে দিয়ে চরণ তলে মোহন বাঁশি পাঞ্চজন্য তুলে নিলেন। তারপরে ফের কুরুক্ষেত্রে রঙে হোলি। রক্তেরও তো লাল রঙই হয়।